আপাতত সাময়িকভাবে বন্ধ রয়েছে মধ্যপ্রাচ্য সংঘাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে আলোচনার কথা বললেও তাতে কোনো কর্ণপাত করছে না ইরান, বরং ওমানের সঙ্গে হরমুজ প্রণালী নিয়ে আলোচনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকের বিষয়ে ভিন্ন কথা বলছে তেহরান। তবে কি ইরান যুক্তরাষ্ট্র হামলা পাল্টা হামলা চলতেই থাকবে? মধ্যপ্রাচ্য যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে থাকছে ডেস্ক রিপোর্ট। থামছে না ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার যুদ্ধ উত্তেজনা। মধ্যপ্রাচ্য সংকট দিনকে দিন আরও জটিল হচ্ছে, ফলে বৈশ্বিক ভূ রাজনীতি ও অর্থনীতিতে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। এমন প্রেক্ষাপটে ইরানে হামলা বন্ধ করতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, নতুন করে একটি সমঝোতা আলোচনায় বসতে রাজি হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তার এই প্রস্তাবকে সম্পূর্ণ নাকচ করে দিয়েছে ইরান। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে এই মুহূর্তে আমেরিকার সাথে কোনো আলোচনা চলছে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, তেহরান আপাতত ওমানের সাথে কৌশলগত হরমুজ প্রণালী ব্যবস্থাপনা নিয়ে কাজ করছে। এদিকে ট্রাম্প জানিয়েছেন, ইরানের সাথে একটি বড় চুক্তি হতে যাচ্ছে। ৩ আগস্ট থেকেই এই আলোচনার প্রক্রিয়া শুরু হবে বলে তিনি দাবি করেন। তবে ইসমাইল বাঘাই স্পষ্ট করেন, ইরান কোনো মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার পরিকল্পনা করছে না। এমনকি ওয়াশিংটনে কোনো প্রতিনিধি পাঠানোর পরিকল্পনাও তেহরানের নেই বলে জানিয়েছেন তিনি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে এমন তথ্যই উঠে এসেছে। ইরানের বর্তমান মনোযোগ এখন ওমানের দিকে। হরমুজ প্রণালী দিয়ে নিরাপদ জাহাজ চলাচলের পথ খুঁজছে তেহরান। এ বিষয়ে বেশ কিছুদিন ধরে নিবিড় আলোচনা চলছে। পাশাপাশি ওমানি কর্মকর্তাদের সাথে তেহরানের বৈঠকে বেশ অগ্রগতিও হয়েছে। ওমানের সাথে আলোচনার মূল লক্ষ্য হল সেখানে একটি নিরাপদ ও অস্থায়ী রুট তৈরি করা। তেহরান আশা করে আঞ্চলিক শক্তিগুলো তাদের এই দায়িত্বশীল পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখবে। ইরান বলছে, বর্তমান পরিস্থিতির জন্য সরাসরি যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা দায়ী। এছাড়া তেহরানে বর্তমানে মার্কিন প্রশাসনের প্রতি গভীর অবিশ্বাস কাজ করছে। তবে পাকিস্তান ও কাতার এই সংকটে মধ্যস্থতাকারী হিসেবে কাজ অব্যাহত রেখেছে। আলোচনার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যের এই সংকট কোন দিকে যায় সেটাই এখন বড় প্রশ্ন। ডেস্ক রিপোর্ট, এটিএন নিউজ।